শল্যবধ। যুধিষ্ঠির বলিলেন, মাতুল পীড়িত, প্রহারের কাল কৃষ্ণ নহেন উচিত। গোবিন্দ বলেন, রিপু পাই যবে পাস, কালাকাল নাহি চাহি করি যে বিনাশ। যাহার মরণে ভদ্র দেখি মহারাজ, তাহে বিনাশিতে দোষ নাহি যুদ্ধ মাঝ। গোবিন্দ বচনে শক্তি লয়ে যুধিষ্ঠির, ডাকিয়া বলেন রে সামাল মদ্রবীর। শুনি শল্য ধনুকেতে বাণ জোরে বেগে, ভীম আদি বাণ কাটে রহি চারিদিকে। হুঙ্কারে ছাড়েন শক্তি ধর্মের নন্দন, লক্ষণের শক্তি যেন এড়িল রাবণ। গোবিন্দ রহেন তবে শক্তিশীল মুখে, গগনে আগুন উঠে ঝলকে ঝলকে। দেখি তাহা শল্যবীর বাণেতে তৎপর, শক্তি নিবারিতে বাণ এড়িল সত্তর। শক্তিতে ঠেকিয়া বাণ খণ্ড খণ্ড হয়, শল্য বলে মোর আজি জীবন সংশয়। পরিলেখ শক্তি আসি শল্য রাজবুকে, শক্তি ঘায়ে শল্য পড়ে সংগ্রাম সম্মুখে। জীবন ছাড়িল শল্য পাইয়া বেদনা, সমরে পড়িল শল্য কটকে ঘোষণা। শল্য রাজা নিজ আসি শোকেতে মিলিল, ধর্মরাজ সহিত সংগ্রামে প্রবেশিল। বাণ বৃষ্টি করি ধর্মরাজে আচ্ছা দিল, চতুর্দিকে স্বরবৃষ্টি অন্ধকার হইল। দোহাকার বাণ কাটে দোহে বলবান, বজ্রবাণ এরে দোহে পুরিয়া সন্ধান। বাণ দেখি মনে মনে চিন্তিত হইয়া, যুধিষ্ঠির বাণ এড়িলেন বিশেষিয়া। নির্ভয়ে পড়িল গিয়া তাহার শরীরে, শল্যের অনুজ বীর পরে ভূমি পড়ে। মদ্ররাজে ধর্মরাজ রণেতে পারিল, সংগ্রামের স্থলে বহু কোলাহল হইল। সমরে পড়িল শল্য হইল কলরব, কৌরব বাহিনী ভঙ্গ সানন্দ পাণ্ডব। পাণ্ডব দলেতে সবে করে সিংহনাদ, শুনি কুরু দলে হইল বড়ই বিষাদ। মহাভারতের কথা অমৃত সমান, কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান। শকুনি বধের উপক্রমে নানা যুদ্ধ, সেনাগণে আশ্বাসিয়া কহে দুর্যোধন। অগ্র হয়ে যুঝো, শত্রু করিব নিধন। জয় পরাজয় মৃত্যু দৈবের ঘটন, যথা ধর্ম তথা জয় বেদের বচন। এত বলি কুরুপতি রথ আরোহণে, পথেতে ভেটিল আসি ভীমসেন সনে। মহামত্ত হস্তি যেন করিছে গর্জন, দুই সিংহে মিলি যেন করে মহারণ। ভীম ডাকি বলে এসো কুরুকুলাধম, করিলে সকল নাশ করি পরাক্রম। এবে বুদ্ধি বল কর্ণ গেল সব কোথা, দুঃশাসন দুর্মতি মরিল দুষ্ট ভ্রাতা। দেখিয়া না দেখো চক্ষে তুমি অন্ধমতি, কুলান্তক তোমাকে সৃজিল প্রজাপতি। রণে ক্ষমা দিয়া এবে ভজ ধর্মরাজে, জীবনের আশা যদি মনে করো কাজে। নতুবা চলো হো যথা ভীষ্ম দ্রোণ কর্ণ, দুই পথ কহিলাম যাহাতে প্রসন্ন। দুর্যোধন বলে, ভীম সহ পরিবারে সমন সদনে আজি পাঠাবো তোমারে। বারে বারে অপমান কইল নানা মতে, এখন পুরিল কাল চলো জমপথে। দ্রৌপদীর অপমান পাশুরিলা কেনে, কিরাত সমান হয়ে ফিরিলা কাননে। শুনি ভীম বলে তব জেনেছি বিক্রম, গন্ধর্বে বান্ধিয়া তোরে লইল যখন। নিজ বল পরাক্রম কি জানাবো তোমা, ভজ ধর্মরাজে তিনি করিবেন ক্ষমা। শুনি দুর্যোধন রাজা ক্রোধে কটু কয়, যুদ্ধ করি পাণ্ডবে করিব পরাজয়। মহাযুদ্ধ বাঁধিল তুমুল হেন কালে, প্রলয় কালেতে যেন সমুদ্র উথলে। ভীমের নারাজ বাজে দুর্যোধন বুকে, ব্যাকুল সারথি রথ ফিরায় বিমুখে। গদা হাতে ভীমসেন যায় শীঘ্র গতি, ক্ষণমাত্রে সংহারিল যত যোদ্ধাপতি। পাথালি পাথালি বীর মারে গদা বাড়ি, সহস্র সহস্র রথ ফেলে চূর্ণ করি। সম্মুখ বিমুখ নাই মারে খেদারিয়া,
পলায় সকল সৈন্য রণে ব্যস্ত হইয়া। দূরে থাকি যায় সবে পাইয়া তরাস, পাছু পাছু ধায় বীর করিয়া বিনাশ। একা ভীম নিবারিল সহস্র পদাতি, তুরঙ্গ সহস্র পঞ্চ সহস্রে ঘাতি। সম্বিত পাইয়া তবে রাজা দুর্যোধন, আশ্বাসিয়া বলে ভাই নাহি যোদ্ধাগণ। অর্জুন সহিত যুদ্ধে ধায় সৈন্যগণ, কুঞ্জর সহিত আসে রাজা দুর্যোধন। উভয়েতে মহাযুদ্ধ বাণ বরিশন, আকাশে প্রশংসা করে যত দেবগণ। কৌরবের যোদ্ধাপতি শাম্ব নৃপবর, হস্তিতে চড়িয়া এলো সংগ্রাম ভিতর। হস্তি বিনাশে বাণ পাঞ্চাল এড়িল, বিষম প্রহারে হস্তি আপনি পড়িল। কোপে বীর লাফ দিয়া ভূমিতে নামিল, দেখিয়া সাত্যকী তবে তার আগু হইল। কাটিল শাম্বের ধনু করি খণ্ড খণ্ড, তাহা দেখি কৃতবর্মা হইল প্রচণ্ড। দুই জনে বাণ বৃষ্টি ঘোর অন্ধকার, মহাপ্রলয়েতে যেন সৃষ্টির সংহার। সাত্যকী এড়িল বাণ কৃতবর্মা বীরে, সেই বাণ বাজে তার বক্ষের উপরে। বাণে বাণে আচ্ছা দিলা কৃতবর্মা বীর, রথ ফিরাইল তবে সারথি সুধীর। পুনঃ শাম্ব সাত্যকীতে বাঁধিল সমর, দোহে দোহা বিন্ধিয়া করিল জড় জড়। সাত্যকীর বাণে শাল্য ত্যাজিল জীবন, তাহা দেখি কৃতবর্মা আইল তখন। শাল্যবীর পড়িল দেখিয়া মহাবীর, কৃতবর্মা আশিরণে হইল সুস্থির। পুনরূপী কৃতবর্মা সাত্যকীতে রণ, দোহাকার সংগ্রামের কি দিব তুলন। উভয়ে হইল রণ নাহি পাঠান্তর, রথে চড়ি এলো দোহে মহাধনুর্ধর। ধ্বজ ছত্র কাটা গেল দেখি বিপরীত, অশ্ব কাটা গেল রথ গমন রহিত। ভূমে নামে কৃতবর্মা হইয়া বিরথী, দেখি কৃপ নিজ রথে তোলে শীঘ্র গতি। পুনরূপী দুর্যোধন যুঝে কোপমনে, সরাসনে করে রণ পাণ্ডবের সনে। চতুর্দিকে ভঙ্গ দিল পাণ্ডব বাহিনী, ধর্মরাজ শহরণে মিলিল শকুনি। মুহূর্তেকে সমর হইল ঘোরতর, দোহাকার বাণে দোহে হইল জর্জর। ধর্মের সারথি রথ কাটিল তখনই, পেয়ে নাজ ধর্মরাজ নামিল ধরণী। হেন কালে সহদেব তরিতে আসিয়া, আপনার রথে ধর্মে লইল তুলিয়া। পুনর্দিব্য রথ আনি যোগায় সারথি, ধনু ধরি ধর্মরাজ উঠিলেন পথি। সুসজ্জ হইয়া রাজা রহিয়া তথায়, শকুনি বধিতে আজ্ঞা দিলেন তরায়। চতুর্দিকে সেনাগণ রহ সাবধান, শকুনি মারিয়া করো যশের বাখান। পদাদি সহস্র 30 চলিল প্রধান, এ সবার সহদেব কর্তা আগুয়ান। জানিয়া সমরে ধায় গান্ধার নন্দন, অনুবল পাছে থাকি দেয় দুর্যোধন। 60 শত রথ অশ্ব আছে তো বিভাগ, পদাতি 50 কোটি সহস্রেক নাগ। সকল যোদ্ধার মাঝে শকুনি প্রধান, দুই দলে মিশামিশি বাঁধিল সংগ্রাম। প্রতিজ্ঞা আছে পূর্বে শকুনি বিনাশে, সেই হেতু সহদেব অধিক আবেশে। সহদেব শকুনি হইল মিশামিশি, বাণে অন্ধকার নাহি জানি দিবানিশি। রথে রথে গজে গজে তুরঙ্গে তুরঙ্গ, বাঁধিল তুমুল যুদ্ধ দেখি যোদ্ধা ভঙ্গ। কেশা কেশি মুখামুখি ভুজে যায় তারি, চরণে চরণ ছাদি যায় গড়াগড়ি। হেন মতে যোদ্ধাগণ করে মহারণ, মার মার শব্দ করি করে গর্জন। বাণে অন্ধকার হইল সংগ্রামের স্থলী, রথি রথি মহাযুদ্ধ সবে মহাবলী। বহিল শমিত নদী অতি ভয়ঙ্কর, হস্তি ঘোড়া ভাসি চলে সংগ্রাম ভিতর। বিষম সমরে বহু পড়িল বাহিনী, 7 শত অশ্ব শেষ রহিল শকুনি। রাজ অনুমতি মতে পরম সাহসে, পাণ্ডব বাহিনী ভঙ্গ দিল চারিপাশে। সাহসে শকুনি যুঝে ধরিয়া ধনুক, বানাঘাতে পাণ্ডু সেনা নাহি বাঁধে বুক। হস্তপদ বক্ষ কারো কাটে খণ্ড খণ্ড,
কুণ্ডল সহিত কারো কাটিতারে মুন্ড। যুদ্ধ করি শকুনি বাহিনী বিনাশিল, তাহা দেখি সহদেব সত্তরে ধাইল। বাহিনী দুর্গতি দেখি কৃষ্ণ মহাশয়, ডাকিয়া বলেন কেন সেনা ভঙ্গ হয়। ভীষ্ম দ্রোণ কর্ণ আদি সমুদ্র তরিয়া, শকুনির যুদ্ধে কেন মজিলে আসিয়া। শকুনিরে মারো আজি অনর্থের মূল, ওর দোষে ক্ষত্রকুল হইল নির্মূল। শুনিয়া অর্জুন কোপে কাণ্ডিব ধরিয়া, ক্ষুদ্র মৃগে ধায় যেন সিংহ খেদারিয়া। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।